আসসালামু আলাইকুম। ডক্টর সেলস পয়েন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘদিন পর আবার আপনাদের সামনে নতুন কিছু স্বাস্থ্য তথ্য নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের পেটের রোগ। আমাদের এমন কিছু দৈনন্দিন রোগে আমরা ভুগে থাকি যেগুলো বাস্তবিক অর্থে মনে হয় পেটের সমস্যা, কিন্তু সেগুলো যে মানসিক সমস্যা থেকে হচ্ছে এ বিষয়ে আমি এই ভিডিওতে আলোকপাত করব। তাহলে আমরা চলুন দেখে নিই কীভাবে এটা হয়ে থাকে। আমাদের খাদ্যনালীর সিস্টেমটা শুরু হয় মুখ থেকে এবং শেষ হয় পাও পথে গিয়ে। তাহলে এই সিস্টেমটা কিভাবে মানসিকে বা মনের সাথে সম্পৃক্ত সে বিষয়ে জানার আগে এই সিস্টেমটা সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। আমি ছবিতে দিয়ে রাখছি, এই ছবি অনুসারে আমি বর্ণনা করব এই সিস্টেমটার কোথায় কি রোগগুলো হয় এবং কিভাবে তা মনের সাথে সম্পৃক্ত সে বিষয়ে আমি প্রত্যেকটা স্টেপে আলোচনা করব। আমাদের পেটের সাথে ব্রেনের খুব ভালো একটা সম্পর্ক রয়েছে। অর্থাৎ যখন আমাদের ব্রেনের উপর চাপ পড়ে বা অতিরিক্ত টেনশন বাড়ে, তখন আমাদের ব্রেনের মধ্যে এক ধরনের কেমিক্যাল থাকে যেটা নিউরোট্রান্সমিটার বলা হয়, সেটা রিলিজের পরিমাণ বেড়ে যায় এবং সেই সিগন্যালটা যখন আমাদের পেটের মধ্যে আসে তখন আমাদের পেটের মধ্যে যে স্বাভাবিক অবস্থার থাকে তার তারতম্য ঘটে। হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশনের পরিমাণটা কম বেশি বেড়ে যায় বা কমে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতাগুলোও সেই মুহূর্তে কমে যায়, যার ফলে পেটের মধ্যে থাকা ভালো ব্যাকটেরিয়াগুলো সঠিকভাবে কাজ করতে পারে না। এবং এইচ পাইলোরি নামক একটা ব্যাকটেরিয়া রয়েছে যেটা পেটের মধ্যে ক্ষত বা আলসার সৃষ্টি করে। এই এইচ পাইলোরি ব্যাকটেরিয়া আক্রমণাত্মক হয়ে ওঠে এবং বেশি ক্ষত করার চেষ্টা চালায়। সেদিক থেকে ক্ষত বা আলসার হওয়ার প্রবণতা বেড়ে যায়। এই গবেষণায় দেখা গেছে যাদের পেটের সমস্যা রয়েছে তাদের মধ্যে বেশিরভাগই 67% লোকই অ্যাংজাইটি বা টেনশনে ভুগে থাকেন। অ্যাংজাইটি হলো হতাশা, ভালো না লাগা, দুশ্চিন্তায় থাকা, অস্থিরতা, বুক ধড়ফড় করা, মাথার পিছনের চাপ লাগা ইত্যাদি এই সমস্যাগুলো অ্যাংজাইটির লক্ষণ। আমাদের শরীরে ব্রেন থেকে বড় একটা ভেগাস নার্ভ আমাদের পেটের সাথে সম্পর্ক যুক্ত করে এবং যার মাধ্যমে ব্রেন ও পেটের মধ্যে সিগন্যাল আদান প্রদান হয়। তাই যখন টেনশন, অ্যাংজাইটি এগুলো বাড়ে তখন আমাদের পেটের মধ্যে অর্থাৎ খাদ্যনালী সিস্টেমের মধ্যে বিভিন্ন জায়গাতে ভালভ বা স্প্রিংটার থাকে। সেই ভালভের কাজ হলো নিচের কোনো কিছু উপরের দিকে যেতে দিতে বাধা দেয়। টেনশন করলে মাসেল টোনের পরিবর্তন ঘটে, অর্থাৎ মাংসপেশির সংকোচন প্রসারণে ভারসাম্য নষ্ট হয়, ফলে খাদ্যনালী সংকুচিত হয়ে যায়, যার ফলে পেটের নানা রকম সমস্যার সৃষ্টি হয়, যেটাকে মেডিকেল ভাষায় ফাংশনাল গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিসঅর্ডার বলা হয়। এভাবেই টেনশন থেকে পেটের সাথে সম্পর্কযুক্ত হয়ে নানা রকম সমস্যাগুলো তৈরি হতে থাকে। তাহলে এখন আমরা এই ছবির মাধ্যমে এই খাদ্যনালীর সিস্টেমটাকে ধরে এই সমস্যাগুলো বর্ণনা করব। মুখ থেকে খাবার নেওয়ার পর যে নালীর মাধ্যমে খাবারটা আমাদের পাকস্থলীতে পৌঁছায় তাকে খাদ্যনালী বা ইসোফেগাস বলা হয়। যখন আমাদের অ্যাংজাইটি, টেনশনে ভুগে থাকে তখন এই খাদ্যনালী ইসোফেগাসের মধ্যে থাকা স্ফিংক্টার বা ভালভগুলো সঠিকভাবে কাজ করতে না পারায় সংকুচিত হয়, নিচের খাবারটা উপরের দিকে উঠে আসে। এসব মনে হয় কিছু খেতে গেলে গলায় আটকে আছে। এরকম অনেক রোগীরই কমপ্লেন দেখা যায়, কিছু খেতে গেলে মনে হয় গলায় আটকে ধরে আছে। আসলে এটা প্রবলেমটা আপনার মানসিক থেকেই হচ্ছে। অতিরিক্ত টেনশন থাকলে বা অ্যাংজাইটিতে ভুগলে সেই সকল রোগীর ক্ষেত্রে এই প্রবলেমটা হতে পারে। কাজেই অন্যান্য সমস্যার থেকেও হতে পারে, তবে এটা একটা অন্যতম কারণ। এবং এই ইসোফেগাসের স্ফিংক্টার দুর্বল বা কাজ না করার কারণে আপনার খাবার এই পাকস্থলী থেকে উপরের দিকে উঠে আসে। তার সাথে অ্যাসিডটাও উপরের দিকে আসার কারণে আপনার গ্যাস্ট্রাইটিস, বুক জ্বালা পোড়া, ঢেকুর ওঠা, টক এই জাতীয় সমস্যাগুলো হয়ে থাকে। সেই সাথে নন কার্ডিয়াক পেইন অর্থাৎ খাদ্যনালী সংকোচন প্রসারণ বেড়ে যাওয়ার কারণে যে ব্যথার অনুভূত হয়, এই ব্যথার ক্ষেত্রে দেখা যায় অনেক ধরনের প্যাথোলজিক্যাল টেস্টগুলো করার পরেও কোনো সমস্যা ডাক্তার খুঁজে পাচ্ছে না। কিন্তু দেখা যাচ্ছে বিষয়টা এই মানসিক হওয়ার কারণে আপনার কোনো রোগ ধরা পড়ছে না। এভাবে আপনার নন কার্ডিয়াক পেইন সৃষ্টি হতে পারে। এটা ফাংশনাল ডিসপ্লেজিয়া সমস্যাটাও হতে দেখা যায়। তবে সকল ক্ষেত্রে যে ব্যাপারটা মানসিক হবে তেমনটা নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে কোনো ধরনের কারণ ছাড়াই এই প্রবলেমগুলোয় ভুগতেছে এবং সেটা ডাক্তার ধরতে পারছেন বা বিভিন্ন ধরনের টেস্ট করছেন, কিন্তু কোনো প্রবলেম ধরা পড়ছে না। সেক্ষেত্রে এই ব্যাপারটা মানসিক বলে মনে করা যেতে পারে।
তাই অবশ্যই ডক্টর আপনার ফিজিক্যাল, প্যাথোলজিক্যাল এবং হিস্টোরি ভালোভাবে জেনে বুঝে রিপোর্ট দেখে তারপরে কনফার্ম হবেন যে ব্যাপারটা মানসিক থেকে হচ্ছে কিনা। এরপর আমাদের ইসোফেগাস অর্থাৎ খাদ্যনালীর থেকে নিচে থাকে হচ্ছে খাদ্যথলি বা পাকস্থলী, যেটাকে স্টোমাক বলা হয়। এখানে কি কি বিপত্তিগুলো ঘটতে পারে? এখানেই ঘটে থাকে ফাংশনাল ডিসপেজিয়া অর্থাৎ হজমের সমস্যা, পেট ফাঁপা, পেট ফুলে যাওয়া। এক্ষেত্রে বিভিন্ন ধরনের টেস্ট করার পরেও কোনো সমস্যা খুঁজে পাওয়া যায় না। বমি বমি ভাব, ক্ষুধা কমে যাওয়া, এগুলোই হলো ফাংশনাল ডিসপেজিয়া প্রবলেমের কারণে হয়ে থাকে। এরপর আমরা জানি স্টোমাকের পরে আমাদের ক্ষুদ্রান্ত ও বৃহদান্ত অর্থাৎ স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন থাকে, যেটার মধ্যে খাবার হজম হয়ে মল তৈরি হয়ে পাকপথ থেকে বেরিয়ে যায়। তো এই জায়গাটায় কী কী ধরনের সমস্যাগুলো হয়? ক্ষুদ্রান্ত বা বৃহদান্ত অর্থাৎ স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন, এটাকে একত্রে বাউল সিস্টেম বলা হয়। এখানে যে সমস্যাগুলো হয় তার মধ্যে উল্লেখযোগ্য হলো আইবিএস অর্থাৎ ইরিটেবল বাউল সিস্টেম। এক্ষেত্রে পেটের হজমে প্রবলেম হয়, কিছু খেলেই বাথরুমে চাপ দেয়, হজম ঠিকমতো হয় না, পেট ব্যথা, ফুলে যাওয়া, ভুটভাট শব্দ হতে থাকে, অতিরিক্ত বাউ বের হয় ইত্যাদি। এই সমস্যাগুলো এই ধরনের আইবিএস থেকে হতে পারে। কাজেই অতিরিক্ত টেনশন বা অ্যাংজাইটি থেকেই যে এই ধরনের সমস্যাগুলো এই আমাদের পুরো খাদ্যনালীর খাবারের সিস্টেমের মধ্যে যে ঘটে থাকে এবং এটা যে ব্রেনের সাথে সম্পর্কযুক্ত কীভাবে কিছুটা সংক্ষিপ্তভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। এভাবেই মূলত অতিরিক্ত টেনশন বা অ্যাংজাইটি থেকে আমাদের ব্রেনের যে ভ্যাগাস নার্ভের মাধ্যমে আমাদের পেটের সাথে সরাসরি সম্পর্কযুক্ত, সেটা বিভিন্ন স্তরে এভাবে ইফেক্ট পড়ার ফলে তাদের নর্মাল যে কার্যক্রম সেটা ব্যাহত হয় এবং এই ধরনের বিভিন্ন রোগগুলো সৃষ্টির মাধ্যমে আমাদের নানা ধরনের শারীরিক বিপর্যয় বা শারীরিক সমস্যা ঘটে, যেগুলো আমরা হয়তো বুঝতে পারি যে এটা পেটের সমস্যা বা পেটের যেহেতু হচ্ছে এখানে কোনো প্রবলেম, কিন্তু অনেক সময় আপনার মেডিকেল টেস্ট রিপোর্ট করার পরে বুঝতে পারেন যে এটা যেহেতু ওই ধরনের কোনো সমস্যা না, বা আপনাদের হিস্টোরি, ল্যাব টেস্ট, বিভিন্ন কিছুর মাধ্যমে ডক্টর যখন কনফার্ম হতে পারেন তখন ডক্টররা কনফার্ম হন যে এটা মানসিক কোনো অ্যাংজাইটি বা অতিরিক্ত টেনশনের কারণে তার থেকে এই প্রবলেমগুলো সৃষ্টি হচ্ছে। কাজে আপনারা যদি সচেতন থাকেন যে এই মানসিক ব্যাপারগুলোর কারণে শুধু মনে না, মানসিক না, আপনার পেটেরও বিভিন্ন ধরনের যে রোগগুলো তৈরি হয় এ বিষয়ে জানলে অবশ্যই নিজেরা সচেতন হতে পারবেন। এই অতিরিক্ত টেনশন অ্যাংজাইটি শুধু আপনার যেমন আপনার হৃদরোগ, স্ট্রোকের ঝুঁকি বাড়ায়, পাশাপাশি দীর্ঘদিন যাবৎ আপনার যে নিয়মিতভাবে করণিক পর্যায়ে চলে যায় এই পেটের রোগগুলো। আর পেট না ভালো থাকলে শরীর সুস্থ রাখা সম্ভব হয় না। কাজে পেটকে সুস্থ রাখতে হলে অবশ্যই আমাদের এই ব্যাপারে সচেতন থাকতে হবে। অতিরিক্ত টেনশন, অ্যাংজাইটি এগুলো বিভিন্ন আমাদের পারিপার্শ্বিক কার্যকলাপের মধ্যে বিভিন্ন টেনশন চলে আসে বা অ্যাংজাইটি আসলে পরে তার জন্য উপযুক্ত চিকিৎসা গ্রহণ করতে হবে। একজন সাইকিয়াট্রিস্টের মাধ্যমে আপনি মানসিক রোগে বা অতিরিক্ত দুশ্চিন্তা, হতাশাগ্রস্ত থাকলে সঠিক পরামর্শ নিয়ে তার থেকে বেরিয়ে আসতে হবে। তাহলে আপনাদের এই প্রবলেমগুলো থেকে মুক্তি পেতে পারেন। সো নিজেকে চাপমুক্ত রাখুন, ব্রেনকে সতেজ রাখুন, নিজেকে উৎফুল্ল রাখার চেষ্টা করুন। অনেক কাজ নিজে ভালো লাগবে না, কিন্তু তারপরও নিজেকে বাস্তবতা মানিয়ে নিয়ে উপর মেন্টালি সেট আপ তৈরি করুন এবং এভাবে এগিয়ে যান। আস্তে আস্তে আপনার চেষ্টাই একসময় আপনার সব কিছু নিয়ন্ত্রণে নিয়ে আসবে এবং আপনার ব্রেনকে আপনি নিয়ন্ত্রণে রাখতে পারলে ইনশাআল্লাহ আপনার পেটের যে সমস্যাগুলো এর থেকেও আপনি নিজেকে সুস্থ রাখতে পারবেন। সো ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।